বাইরে ভাই দেখেন ভাই আর তার মেয়ে দেখেন টেকাটা টিস্যুর ভিতরে হামলায় দিয়েছে। তার পিছনে তার মা দেখে লেছে, দেয়ার পর তার কইছে, "চুপ করে থাকো।" আমি ঠিক আছে। তারপর দেখতে কইছে দেখতে। তারপর দেখেন তার মেয়ে কিবা চালাকবান্দি করে টিস্যুটা ছুঁইয়া টেয়া চুষে খাইলা টিস্যু দিছে। তার মা আইছে। কয়, "না এটা নিতে হইলে আমার টাকা দাও না।" তারপর দেখেন তার মায় দিছে ৳২,০০০ লাগতো না। দিত না। তারপর না করে দিছে। তারপর কয়, "কি আর আরো টাকা লাগবে।" তারপর দেখেন তার মা কইরা তারপর দেখেন আরো টাকা ৳৫,০০০ দিয়ে দিল। তারপর দেখেন তার মেয়ে দিয়ে দিল। পুরা খাইলা একটা টিস্যুটা তার মেয়ে মাই তো লইয়া একটা পুরা খুশি। তা লইয়া পুরা খুশি হয়ে তখন টিস্যু খুলতাছে। "কিরে টেয়া গেল কই? টেয়া পারে নাকি?" টেয়া দেখলাম খুলতে পারে না। তারপরে বোকা বানাইছে। অসাধারণ ভিডিও যে ভাল লাগে শেয়ার করতে